শুভ সকাল বন্ধুরা। আজ শনিবার সকাল 8:30, 7ই অক্টোবর 2023। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন সবাই, আজ আপনাদের জন্য বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন এই টিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত শান্তির খোঁজে দেব। এটি একটি তথ্য সমৃদ্ধ ভ্রমণের চ্যানেল, যেখানে আপনারা কাছে দূরে ভ্রমণের সমস্ত তথ্য সহ প্রতিবেদন দেখতে পাবেন ঘরে বসেই। এই সময় উত্তরবঙ্গে সবাই ছুটে যান পুজোর ছুটিতে পাহাড়ের টানে। সমস্ত ট্রেনের টিকিট পাওয়া প্রায় অসম্ভব। বাসের ভাড়ার চেয়ে কম খরচাতেই খুব সহজে কম সময়ে সুপারফাস্ট ট্রেনে কিভাবে যাবেন, কতক্ষণ সময় লাগবে, কত ভাড়া, রেল রিটার্ন রুমে কিভাবে অনলাইন অফলাইন বুকিং করবেন, কত টাকা লাগবে, সেখানে থাকার সুবিধা কি বা অসুবিধাই কি হবে, রেল জার্নিতে সুন্দর নৈসর্গিক দৃশ্য, সমস্ত প্রয়োজনীয় তথ্য এই প্রতিবেদনে প্রকাশ করব। তাই দয়া করে স্কিপ না করে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কমেন্টস করুন, লাইক শেয়ার করে আত্মীয় বন্ধু প্রতিবেশীদের সবাইকে দেখার ও জানার সুযোগ করে দিন। আজ প্রথম এই ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন। কোনো ট্রেনের টিকিট না পেয়ে, রিজার্ভেশন না পেয়ে আমি হলদিবাড়ি ট্রাই উইকলি ইন্টারসিটি সুপারফাস্ট এক্সপ্রেস বুকিং করি, যেটা ট্রেন নাম্বার হচ্ছে 12363। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই 3 দিন কলকাতা স্টেশন থেকে 9টা 5-এ এই ট্রেন ছাড়ে। অন্য দিন এই ট্রেন পাবেন না। আর এনজিপিতে পৌঁছায় 6টা 55-এ। স্লিপার ক্লাসে ভাড়া 360 টাকা। আমি কোনো বুকিং পাইনি, কিন্তু আমার যাওয়ার প্রয়োজন ছিল, তাই আমি সেকেন্ড সিটিংয়ের 2S কাটি 210 টাকা দিয়ে। তার ডিটেলস, টিকিট সমস্ত কিছু দিয়ে দিয়েছি। প্রথম হল্ট বর্ধমান স্টেশনে 2 মিনিট থামবে, তারপরে বোলপুর স্টেশন 2 মিনিট, রামপুরহাটেও 2 মিনিট, পাকুড়েও 2 মিনিট, মালদা টাউনে 10 মিনিট থামবে, হরিশ্চন্দ্রপুরে 2 মিনিট, কিষানগঞ্জে 2 মিনিট এবং এনজিপিতে 6টা 55 এটা গিয়ে পৌঁছায়। এবং সেদিনকে ট্রেন খুব তাড়াতাড়ি গেছিলো, অ্যাডভান্স টাইমে। আমি 6টা 15-এর মধ্যে 40 মিনিট আগে পৌঁছে যাই। এই জার্নি খুব সুখকর হয়েছিল, কারণ বাসে যেতে গেলেও আপনাদের 400 থেকে 450 টাকা লাগবে এবং ছোট জায়গায় আপনারা বসতে পারবেন না, অসুবিধা হবে। তার চেয়ে আপনারা চেষ্টা করবেন সুযোগ পেলে এই ট্রেন বুকিং করার, অনেক কমফোর্টেবলভাবে আপনার সুন্দরভাবে পৌঁছতে পারবেন। আসুন ট্রেনে যেতে যেতে কিছু সুন্দর ভিডিও ক্লিপ দেখাই আপনাদের, যেটা আমি সন্ধ্যেবেলা ট্রেনে তুলেছিলাম। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে সূর্যাস্তর ছবি। আসুন দেখতে থাকুন।
May I have your attention, please? 3-4 गुवाहाटी बीकानेर एक्सप्रेस प्लीज प्लेटफॉर्म নির্দিষ্ট সময়ের আগেই ট্রেনে পৌঁছে গিয়ে রিটার্ন রুমে মে আই হেল্প ইউতে গিয়ে যোগাযোগ করি এবং সেখানে আমার টিকিট দেখিয়ে আমি রিটার্ন রুমে থাকার জন্য 12 ঘন্টা বুকিং করি। আসুন সেই ট্যারিফ আপনাদের দেখিয়ে দিই। আপনার প্রয়োজন হলে ভিডিও পজ করে দেখে নেবেন ভালো করে। তবু সমস্ত কিছু নিয়ম আপনাদের বলে দেওয়ার চেষ্টা করছি, যাতে ভবিষ্যতে কোনো প্রয়োজনে আপনারা সে সুযোগ নিতে পারেন। নন এসির 25টা বেড আছে এখানে ডরমেটারি, 250 টাকা করে লাগে 12 ঘন্টার জন্য। আর যদি 24 ঘন্টা থাকতে চান তাহলে 400 টাকা লাগবে। নন এসি 2 বেডরুম রয়েছে, 11খানা রুম আছে, 690 টাকা করে লাগবে 12 ঘন্টার জন্য, 1100 টাকা লাগবে 24 ঘন্টার জন্য। এসি ডরমেটারি আছে, 6টা বেড আছে তাতে অ্যাভেলেবেল, 440 টাকা 12 ঘন্টার জন্য, 700 টাকা 24 ঘন্টার জন্য। এসি রিটার্ন রুম রয়েছে 2 বেড 3 রুম, 940 টাকা 12 ঘন্টার জন্য আর 1500 টাকা 24 ঘন্টার জন্য। এসি কেবিন রয়েছে 500 টাকা 12 ঘন্টার জন্য, 800 টাকা 24 ঘন্টার জন্য। আইআরসিটিসি অনলাইন সাইটে গিয়ে আপনাদের পিএনআর নাম্বার দিয়ে টিকিটের বুকিং করতে হবে। আপনার টিকিট রিজার্ভ হলে পিএনআর নাম্বার পাবেন, সেই নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং ওখানে ইনস্ট্রাকশন ফলো করে আপনারা সেইগুলো বুকিং করতে পারবেন এবং প্রয়োজন হলে সমস্ত অনলাইন পেমেন্ট করতে পারবেন। আর যদি তাতে কোনো অসুবিধা হয়, সিট অ্যাভেলেবেল থাকলে আপনার যে স্টেশনে যাচ্ছেন, যেখানে হল্ট করতে যান, সেখানে গেলে সেখানে নিয়ম অনুযায়ী অ্যাভেলেবিলিটি অনুযায়ী আপনারা বুকিং করতে পারেন। তবে নিয়ম রাত্রি 8টা থেকে সকাল 8টা অথবা রাত্রি 8টা থেকে পরদিন 8টা অবধি। তো আমি অনেক অ্যাডভান্স টাইমেই ওখানে পৌঁছে গেছিলাম, সেই জন্য ওখানে রিটার্ন রুম থেকে বুকিং করে নিয়ে তারপর আমি বাইরে বেরোই। বাইরে বেরিয়ে সমস্ত দৃশ্যটা আপনাদের দেখাই। ওখানে চাটা খেয়ে 8টার সময় আমি এন্ট্রি করি। এরপর আপনাদের রিটার্ন রুমে নিয়ে যাবো এবং সেখানে কী রকম রয়েছে ব্যবস্থা সমস্ত কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। তবে পার্সোনালি ওখানে থেকে যা বুঝলাম, আপনাদের এসি ডরমিটারি বা এসি রুম নেওয়াই উচিত, কেন কি স্টেশনের ওপর জায়গা রয়েছে, সেখানে আপনার ভীষণ আওয়াজ আসে ট্রেনের ডিপার্চারের সময়, সাইরেনের শব্দ শোনা যায়। সেই জন্য আপনারা সম্ভব হলে ক্যাপাসিটি থাকলে আপনারা চেষ্টা করবেন এসি ডরমিটারি বা এসি রিটার্নিং রুম নেওয়ার। আশা করা যায় তাতে বাইরে আওয়াজ কম আসবে, আপনাদের ঘুমের অতটা অসুবিধা হবে না। আমি এসি পাইনি, সেই জন্য এখানেই নিয়েছিলাম এবং যথেষ্ট আওয়াজে অসুবিধাই হয়েছিল একটুখানি। আর চেষ্টা করবেন যদি আপনারা একের বেশি দুজন থাকেন তাহলে কোনো ঘরও নিতে পারেন, কিন্তু সেই টিকিটে আপনাদের দুজনের নাম থাকতে হবে, নাহলে কিন্তু পাবেন না, আপনাদের অ্যালাউ করবে না। আলাদা আলাদা টিকিট থাকলে সেখানে দুজনকে অ্যালাউ করবে না। সেফটি হবে। আমি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যাই এবং বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী বিভিন্ন তথ্য নিয়ে আপনার জন্য ভিডিও বানাই। এই ভিডিও দেখে যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, আপনারা যদি কিছু জানতে পারেন, আনন্দ পান, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। জানবেন আপনাদের একটা লাইক শেয়ারে আমার পরের ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করবে। আমি এরকম বিভিন্ন আপডেট সমস্ত ভিডিও আপনাদের দিতে থাকবো। আপনারা যতটা পারেন শেয়ার করুন সবার সাথে, যাতে সবাই এই সুযোগ দিতে পারে। বাসা যাবো।